বাংলাদেশে ভয়াবহ বন্যা, ইতিমধ্যে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ইতিমধ্যে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 68 জন। আহত বহু মানুষ এবং নিখোঁজ বর্তমান বহু মানুষ, এমনটাই সূত্রের খবর। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দেবেন। বেশ কিছুদিন ধরে লাগাতার ঝড় বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে বাংলাদেশের একাধিক জেলা। ইতিমধ্যে ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ এবং চট্টগ্রাম অবস্থা বর্তমান খুব ভয়ানক, এমনটাই সূত্রের খবর। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই 3 জেলা, এমনটাই সূত্রের খবর। বিপুল আর্থিক ক্ষতি হয়েছে, এমনটাই সূত্রের খবর, এবং প্রাণহানি, বহু মানুষ নিখোঁজ রয়েছে সিলেট জেলায়, এমনটাই সূত্রের খবর। আজ 24শে জুন শুক্রবার বাংলাদেশ তরফ থেকে জানিয়ে দেওয়া হয় গত কয়েকদিন ধরে বন্যায় মৃত্যুর সংখ্যা ইতিমধ্যে দাঁড়িয়েছে 68 জন। এছাড়া বহু মানুষ বর্তমান অসুস্থ রয়েছে এবং বহু মানুষ নিখোঁজ রয়েছে, এমনটাই সূত্রের খবর। এছাড়া বর্ষার কারণে বর্তমান ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশের একাধিক জেলা। অনেকেই জলে ডুবে মৃত্যু হয়েছে, এছাড়া অনেকেই বিষাক্ত সাপের কামড় এবং সংক্রমণে মারা গিয়েছে, এমনটাই সূত্রের খবর। সে 24 ঘন্টায় ইতিমধ্যে 24 জনের মৃত্যুর খবর সামনে এসেছে। সরকারি দপ্তর থেকে জানিয়ে দেয় বর্তমান সিলেটের অবস্থা খুব উদ্বেগজনক, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ তরফ থেকে জানিয়ে দেয় সিলেট জেলায় বিগত 100 বছরে এত বড় প্রাকৃতিক বিপদ দেখেনি, এমনটাই সূত্রের খবর। এই জেলায় বর্ষায় দ্রুত শিকার হয়েছে 5 লক্ষ মানুষ। ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বিদ্যালয়, এমনটাই সূত্রের খবর। বর্তমান 500টির বেশি স্কুল সম্পূর্ণ বন্ধ রয়েছে সিলেট জেলায়। বাংলাদেশ এই প্রাকৃতিক বিপদের শিকার হয়েছে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ জেলা চট্টগ্রাম, এমনটাই সূত্রের খবর।